ইসলামের লেখা বাসন্তী কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। কুহেলির দোলায় দৌড়ে এলোই কে লড়ে, মকরের কেতা নড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রং মহলা, ডালিমের ডাল তলা লালিমার আলিঙ্গনে, নাজেতে শীত কুহেলি ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি ওরে ও শাম দুলালি, তমালে ঢাললি লালি নীলিমায় লাল দেয়ালা, ওরে ও ব্যস্ত বাগিস ওরে ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ মধুরাত না হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির ওলো মদন মোহন, ওলো মদন মোহন না যেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির, হারারা হরির গেতে হারারা হরির গেতে মাতিনি আজ শীতে, অধরের পিচকারিতে পড়েনি প্রাণের হিঙ্গুল, গাহিনি কোয়েল সখী মারল গড়ল ভকি, এখনই শাম এলো কি আসেনি অশোক শিমুল, হারারা হরির গেতে মোড়া সই বকছি মিছে মোড়া সই বকছি মিছে, উলো দেখ সামের পিছে এসেছে কে এসেছে দুলে কার জেলিল্লালি, তখনই বলেছি ভাই আমাদের মান বৃথায়, এলে শাম আসবে নিরাল শ্রীমতী শামদুলালি, পৌষের রিক্ত শাখায় বধু যেই বংশী পাজায়, মধুরাত না হতে যায় নীলাবন লাল হয়ে যায়, এলো বংশী বদন শীতেরই বদন মোহন, না যেতে শীতের কাপড় এলে যে বংশী এখন, সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, কপালে শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম টলি দিল নালা করে, পায়ে তার পদ্ম টলি দিল নালা করে, পায়ে তার পদ্ম টলি দিল নালা করে।